হাই হোয়াটসঅ্যাপ গাইস। তো আশা করি সবাই ভালো আছো। তো আমি যে কথাগুলো বলেছিলাম যে পিএসসি ক্লার্কশিপ নিয়ে তোমাদের রেজাল্ট নিয়ে অনেকে দ্বন্দ্ব ছিল এবং ভিডিও আপলোড করলে অনেকে নেগেটিভ কমেন্টও করেছিল এবং অনেকে আমার যারা পুরনো যারা ফলোয়ার তারা এর আগেও বিভিন্ন যে আপডেটগুলো দিয়েছি সেগুলোও কিন্তু পিএসসি ক্লার্কশিপের মতন কিন্তু একই ডেটে রেজাল্ট আউট বা একই ডেটে এক্সামগুলো হয়েছে। তো মুদ্রা কথায় আসে যে অনেকের কোয়েশ্চেন রয়েছে যে ডিবি এবং যে টাইপিং টেস্ট সেটা কি কোনটা আগে হবে। তো ভালো করে শোনো, ফার্স্টে কি করতে হবে, ফার্স্টে ডিবি টাইম দেওয়া থাকবে যে এত ডেট যখন ফার্স্ট নোটিফিকেশান 23 তারিখে যে রেজাল্ট আউটটা হয়েছিল উইদাউট মার্কস ছাড়াই যে রেজাল্ট আউটটা হয়েছিল সেটা কিন্তু আবার পরে তুলে নেওয়া হয়েছিল এবং পরে মার্কস সহকারে যে রিভাইস লিস্টটা এসেছিল 56,056 জন ক্যান্ডিডেটের আউট অফ 62,492 62,492 জনের মধ্যে তারা ডেসক্রিপটিভে যারা কোয়ালিফাই করেছিল পার্ট 1 এবং পার্ট 2 মিলে সেটা হচ্ছিল সংখ্যা 56,056 জন। এদের মধ্যে কি সবাই ডাক পাবে? তো এর উপরেও ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। তো একটা কথা বলি যে এখানে কিন্তু বিভিন্ন রকম আছে, যেমন অনেকে বলছে ক্যাটাগরি ওয়াইজ যে রিল্যাক্সেশন রয়েছে সেটা কি ইয়েস আর ইয়েস লেখা নেই, সেটা আমি তর্কে বিতর্কে যাব না, সেটা ডিপেন্ড করবে পিএসসির উপরে। তো ওসব নিয়ে তর্ক করে লাভ নেই, আসল কথায় আসি। আসল কি কথা, যেদিন ফার্স্ট 23 তারিখে একটা রেজাল্ট দিয়েছিল সেখানে কিন্তু বলা ছিল যে যে 7 দিনের মধ্যে সেই ডিবিটা যে যেমন এক্সাম্পল হিসাবে বলা যেতে পারে, ডকুমেন্ট ভেরিফিকেশানের এক্সাম্পল হিসাবে কি বলা যেতে পারে যে ধরো যে এস প্রুফ, সেটা বার্থ সার্টিফিকেট হতে পারে, সেটা মাধ্যমিক পাশের অ্যাডমিট কার্ডও হতে পারে, বা কার্ড যাদের কাস্ট সার্টিফিকেট রয়েছে ওবিসি বলুক, ওবিসি এবি বা এসসি এসটি বা ইডব্লিউএস, এদের কি করতে হবে, এদের অরিজিনাল যে কার্ডটা রয়েছে রিজার্ভ ক্যাটাগরি ওয়াইজ, তো সেই কার্ড কি করতে হবে সেটা কিন্তু আপলোড করতে হবে স্ক্যান কপি অরিজিনাল কপির সাইবার ক্যাপ বা নিজের ল্যাপটপ বা ডেস্কটপ থাকলে স্ক্যান করে সেটা অফিসিয়াল সাইডে এরা যেদিন ডেট দেবে ঠিক সেই ডেট থেকে 7 দিন সময় থাকবে। তার জন্যে বলছি যে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, বেলস আইকন নোটিফিকেশানটা ক্লিক অন করো, এবং যদি আমি সেই গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড না করতে পারি, যেমন ডিএফসিসিএলের দিন কী হয়েছিল যে আমি সকালে নিউজটা পেয়েছিলাম যে সন্ধ্যাবেলায় রেজাল্ট আউট হবে রিভাইস লিস্ট মার্ক সহকারে, তো সেটা আমি টেলিগ্রামে দেখবে সকালেই আমি কিন্তু আপলোড করে দিয়েছিলাম এবং লিখে দিয়েছিলাম আমি ভিডিও বানাতে পারবো না, বাট তোমরা সন্ধ্যাবেলায় দেখবে মার্ক সহকারে লিস্ট আসবে, যেটা আমরা বিভিন্ন পেপার কাটিংস তাছাড়াও অন্য যে নিউজগুলো পাওয়া যায় যে বিভিন্ন দপ্তর থেকে, সেগুলো কিন্তু অনেক মেহনত করার পরে সেই নিউজগুলো আমরা কালেক্ট করতে পারি, যারা ম্যাক্সিমাম 2-1টা ইউটিউব ছাড়া বাকিগুলো সব গেস করে বা আমাদের ফলো করে তারা এইভাবে ইনফরমেশান পায়। তো অথেন্টিক ইনফরমেশানের দরকার নেই। তোমার কি যে তুমি কোয়ালিফাই করেছো বা তুমি কোয়ালিফাই করোনি সেটা নিয়েও 56,056 জনের ভেরি কনফিউজ রয়েছে যে এত জনের মধ্যে কতজন 1:1 অনুপাতে নাকি ওয়েটিং লিস্ট অনুযায়ী পরে যাদের ডাকবে 7,227 জনের ফার্স্টে ডেকে নেবে, তারপরে নিচের দিক থেকে ডাকবে, এইগুলো বিভিন্ন ডাউট রয়েছে। সুতরাং আমি মনে করি যারা কোয়ালিফাই লিস্টে নাম আছে যে 56,056 জন, প্রত্যেকেই টাইপিং প্র্যাকটিস করতে তো আর অসুবিধা নেই। যদি বাই চান্স ডেকে বসে নিচের দিকে যারা আছো, সেক্ষেত্রে কী হবে, আফসোস করতে হবে। টাইপিং 20 ওয়ার্ড, তো প্রত্যেককে ইস অ্যান্ড এভরিবডি প্র্যাকটিস মেক এ ম্যান পারফেক্ট। সুতরাং প্র্যাকটিস করতে হয় টাইপিংটা, যদি ডাকে তাহলে তো যেতে হবে। আর যারা প্রথম দিকে টপে আছো তারা তো অবশ্যই করবে, এবং যারা ক্যাটাগরিতে রয়েছে তারাও প্র্যাকটিস করো, এবং যারা ক্যাটাগরিতেও নেও
নাম আছে যে অনেকে নাও যেতে পারে, তাদের পরিবর্তে নিচে র্যাঙ্ক অনুযায়ী ডাকতে পারে। সুতরাং অনেক কিছু বিচার বিশ্লেষণ করে ভিডিওটা তৈরি করছে। আর কি বলবো, যে ওই যে সেই 7 দিনের মধ্যে অনেকেই জানতে পারবে না কখন কবে কোন ডেটে ডিবি বলে দিল। কেউ বিভিন্ন অথেন্টিক ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে বা কোনো টেলিগ্রামের সাথে যুক্ত না থাকলে সে কি করে জানবে আন্দাজে যে সে 7 দিন এক্সপায়ার হয়ে গেলে আর তার তো টাইপিংয়ে ডাকবে না। আগে হলো ডিবি হবে, তাও কি অনলাইনে সাবমিট করতে হবে, তোমার নিজের যাওয়া লাগবে না। অনলাইনে সাবমিট করতে হবে কোথায়, এই পিএসসির সাইডে এরা লিঙ্ক দিয়ে দেবে। সেই জায়গায় সমস্ত, যদি বলে এস ক্রাইটেরিয়া হিসাবে মাধ্যমিক এর অ্যাডমিট কার্ড বা বার্থ সার্টিফিকেট যার আছে সেটাও দিতে পারে, বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও দিতে পারে। যেমন আইডি প্রুফ হিসাবে ভোটার বা আধার যে কোনো একটা দিতে হতে পারে। যেহেতু এটা মাধ্যমিক পাশের ছিল, মাধ্যমিকের মার্কশিটও চাইতে পারে, হ্যাঁ, বা অন্য কোনো যে ম্যাক্সিমাম তোমার যে ডিগ্রি আছে তারও সার্টিফিকেটের অরিজিনালের স্ক্যান কপি, সেটা সাইবার ক্যাফ হোক বা নিজের ল্যাপটপ ডেস্কটপ থেকে সেই পিএসসির সাইডে যে সেই লিঙ্কে যে করতে হবে। তো সেই লিঙ্কগুলো পেতে বা সেই তথ্যটা পেতে যাতে 7 দিন পরে তোমার ঘুম না ভাঙে, তুমি এত কষ্ট করে 3 বছরের 19 সাল থেকে 21 অবধি 3 বছরে যে মেহনত করে কোয়ালিফাই করেছো, এবং তুমি সেই 7 দিনের মধ্যে যদি তুমি না জানতে পারো যে কোন দিন তোমার ডিবির এই 7 দিন দিয়ে দিল অফিসিয়াল সাইডে, তুমি জানতেই পারলে না, তোমার টাইপিংয়েও ডাকলো না, তোমার চাকরিটাও হলো না, হলো না। তো এর থেকে বড় দুর্ঘটনা আর কিছু হবে না। তার জন্য বলছি সাবস্ক্রাইব করে রাখো, আর সাবস্ক্রাইব করো, আর বেল আইকন নোটিফিকেশনে চাপো, এবং এর ডিসক্রিপশানে আমি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেবো, যেখানে আমি ভিডিও না দিলেও আমি বলে দেবো যে তোমাদের ডিবির এখন লিঙ্ক অ্যাক্টিভ হয়ে গেছে। ওখানে যে তোমাদের স্ক্যান কপি সাইবার ক্যাফে হোক বা নিজের বাড়িতে ল্যাপটপ ডেস্কটপে হোক, ওখানে আপলোড করে দাও অনলাইনে। এটা না জানতে পারলে কিন্তু এতদিনের মেহনত বা এতদিন লাফালাফি করা যে কবে রেজাল্ট দেবে কী দেবে মাথা যন্ত্রণা, সেটাও ক্লিয়ার করে দিলাম। তাহলে একটা জিনিস, যে সাবস্ক্রাইব না করা থাকলে তুমিও জানতে পারবে না কবে কি ডিবি ডেকে বসলো, টাইপিং টেস্টেও ডাক পেলে না, পাশ করেও লাভ কী হলো এত মেহনত করে। তাহলে অ্যাক্টিভ থাকতে হবে, আর অ্যাক্টিভ থাকতে হলে এই চ্যানেলের সাথে থাকতে হবে, এখানে টেলিগ্রামের সাথে যুক্ত থাকতে হবে, এবং এই ইউটিউব চ্যানেলে সবার আগে সঠিক আপডেট দিয়ে দেবো। আরেকটা ভালো কথা মনে পড়লো, যে টাইপিং টেস্টটা কিন্তু পুজোর পরে ছাড়া, সেটা কালী পুজোর পরেও হতে পারে, বা দুর্গা পুজোর পরে সেটা হতে পারে, তার আগে ডিবি হবে। এবং ডিবি কিন্তু 7 দিন সময় থাকবে, ওর মধ্যে আপলোড না করলে, ঠিক ওই রেলে যেমন হয়েছিল এর আগের বার যারা লোকো পাইলটে পেয়েছিল, ওদের ডিবি কিন্তু দপ্তরে যেও করতে হয়েছে এবং আপলোডও করতে হয়েছিল। ফার্স্টে ওদের আপলোড করতে হয়েছিল, পিএসসিও ঠিক সেম করেছে। এর আগের বার কিন্তু অনলাইনে কোনো আপলোড করতে হয়নি, ডাইরেক্ট যে ডিবি করতে হয়েছে যেদিন টাইপিং ছিল বা তার আগে। আর এই জায়গায় কি বলে দিয়েছে, টাইপিংয়ের আগে যারা ডিবি সাবমিট না করবে তারা কিন্তু টাইপিংয়ে ডাক পাবে না। সুতরাং অতি সতর্ক, তাই সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটাকে আপডেট রাখতে, আর টেলিগ্রামের সাথে যুক্ত হয়ে যাও। ওকে, বাই বাই, টাটা। আর শারদীয়ার শুভেচ্ছা রইল, সবাই ভালো করে কাটাও, এবং রেসপেক্ট ইউর প্যারেন্টস অ্যান্ড আদার সিনিয়র। ওকে, বাই বাই, টাটা, এবং থ্যাংকস ফর ওয়াচিং মাই ভিডিও।